আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মোবাইল ফোন ব্যবহার করে কিভাবে অনলাইনে রেজিস্ট্রেশন করে রেলওয়ের টিকিট ক্রয় করা যায় সেটাই আজকের টপিকস। আমি সেটাই আজকে দেখাবো, সাথেই থাকবেন। আমরা যে কোনো একটা ব্রাউজারে যাব। আমি গুগল ক্রোম ক্লিক করব। গুগল ক্রোম ক্লিক করে এখানে লিখব www.e স্পেস টিকিট স্পেস রেলওয়ে .gov.bd লিখে সার্চ করব, চলে আসবে। আমরা দেখতে পাচ্ছি এখানে লগ ইন বাংলাদেশ রেলওয়ে ই টিকিট সার্ভিস, এটাতে ক্লিক করব। রেজিস্টার করা থাকলে লগ ইন, অথবা আপনি যদি রেজিস্টার করা না থাকে তাহলে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করলে তারপর আপনার ইনফরমেশন চাবে, ইনফরমেশনগুলো সবগুলো একের পর এক দিয়ে দিবেন। প্রথমত নেম চাবে, তারপর ইমেইল অ্যাড্রেস, মোবাইল ফোন নাম্বার, কনফার্ম, পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড। তারপর আপনার বার্থ সার্টিফিকেট অথবা এনআইডির যে কোনো একটি সিলেক্ট করবেন, করে আপনি সেই নাম্বারটা দিয়ে দিবেন। তারপর পোস্ট কোড দিয়ে দিবেন, তারপর আপনার ঠিকানা দিয়ে দিবেন। এখন সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর এখানে আপনার মোবাইল এবং ইমেইলে দুইটাতেই আপনার ওটিপি কোড যাবে। যে কোনো একটি ওটিপি আপনি কোড এখানে দিয়ে দিবেন। প্রথমে ইমেইলে যাবে, তারপর মোবাইল যেই নাম্বারটি দেওয়া হয়েছে সেই নাম্বারটিতে একটি ওটিপি যাবে। ওটিপি কোড দিয়ে দিচ্ছি। ওটিপি কোড দেওয়ার পর আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আপনাকে সরাসরি লগ ইন পেজে নিয়ে যাবে। পরবর্তীতে টিকিট পারচেস করতে চাইলে লগ ইন করে প্রবেশ করতে হবে। আমি গুগল ক্রোমে ক্লিক করছি। এই সাইটে প্রবেশ করার পর লগ ইন বাংলাদেশ রেলওয়ে ই টিকিট সার্ভিস, এখানে ক্লিক করব। এখানে যদি আপনারা রেজিস্টার করে থাকেন তাহলে অটোমেটিক এই পেজ চলে আসবে। যদি আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড সেভ দিয়ে রাখেন তাহলে এই পেজটি চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ফর্ম নামে একটা অপশান। ফর্ম কোথা থেকে আপনি কোথায় যাবেন, এখানে ফর্ম আমি দিনাজপুর দেই, দিনাজপুর DIN দিলাম, দিনাজপুর চলে এসেছে। আমি কোথায় যাব, ঢাকা যাব, তাহলে ঢাকা রুটের জন্য DH দেওয়ার পরেই চলে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে কোন ডেটে আপনি যেতে চাচ্ছেন সেই ডেটটা আপনি সিলেক্ট করবেন। এখানে আমি যদি 22 তারিখে যেতে চাই তাহলে আমি 22 তারিখে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন চুজ ক্লাস। আমি এখানে কোন ক্লাসে যাব, শোভন চেয়ারে যাব না এসিতে যাব না স্নিগ্ধাতে যাব, কিসে যাব, এখানে দেখতে পাচ্ছেন এখানে যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করবেন। আমি এস চেয়ার সিলেক্ট করছি। আপনার চাইলে অন্যান্য যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। এস চেয়ারে সিলেক্ট করলাম। তারপর এখানে আমি ফাইন্ড টিকেটে ক্লিক করব। ফাইন্ড টিকেটে ক্লিক করার পর সার্চ করবে। সার্চ করার পর দেখতে পাবেন আপনি এখানে যে ট্রেনগুলো এই রুটে আছে, দিনাজপুর টু ঢাকা, দিনাজপুর টু ঢাকা, এই রুটে যে ট্রেনগুলো আছে সেগুলো সবগুলো শো করবে। তো আমার এখানে 3টা ট্রেন শো করছে ওই দিন, অর্থাৎ 22 তারিখে দ্রুতযান এক্সপ্রেস, পঞ্চগড় এক্সপ্রেস, একতা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে ট্রেন দ্রুতযান, এখানে দিনাজপুর থেকে ছাড়ার সময় হচ্ছে 10টা 12 সকাল। এখানে কোনো সিট ফাঁকা নেই, সিট অ্যাভেলেবেল শূন্য। আর ফেয়ারটা দেখতে পাচ্ছেন 465 টাকা। দিনাজপুর থেকে ঢাকার ফেয়ার হচ্ছে, ভাড়া হচ্ছে 465 টাকা। আচ্ছা, এই সময়টাই ওই তারিখে আমার কোনো সিট ফাঁকা নেই জন্য আমি ওটা সিলেক্ট করলাম না। আমি চলে যাব পঞ্চগড় এক্সপ্রেসে। আমি যদি চাই পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনে আমি ঢাকা যাব, তাহলে আমি এখানে সেইটা কোথা থেকে ছাড়বে, এটা হচ্ছে সিরাজুল ইসলাম যে স্টেশন আছে সেখান থেকে ছাড়বে। তাহলে আমি সিট ভিউতে যাব। তার আগে আপনি দেখতে পাচ্ছেন এখানে ফিল্টার নামে একটা অপশান ঘোরাঘুরি করছে উপরে। আপনি এই ফিল্টার বলতে কি বোঝাচ্ছেন এটা যদি জিজ্ঞেস করেন, আমি আগে এটাই দেখাই। ফিল্টারে ক্লিক করবো। আমি চাচ্ছি যে 2টার পর থেকে কোনো ট্রেন আছে কিনা। আমি 2টার পরে যে ট্রেনগুলো আছে সেই ট্রেনটাতে আমি ঢাকা যাব। তাহলে আমি এটা ফিল্টার করব কোন কোন ট্রেন আছে 2টার পরে। তো আমি ফিল্টার করব, এখানে শোভন চেয়ারে যদি যেতে চাই শোভন চেয়ার সিলেক্ট করব। তাহলে ডিপার্চার টাইম, অর্থাৎ যেই টাইমে আপনি যেতে চাচ্ছেন সেই টাইমটা এখানে সিলেক্ট করবেন। আমি এখানে সিলেক্ট করব 6টা থেকে 12টা আছে, সকাল 6টা থেকে দুপুর 12টা, দুপুর 12টা থেকে 6টা বা আফটার 6টা। তো আমি সিলেক্ট করলাম, তারপর অ্যাপ্লাই দেবো। অ্যাপ্লাই দেওয়ার পর আমি দেখতে পাচ্ছি এই সময়ের মধ্যে শুধু পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটাই এই 2টা থেকে 6টার মধ্যে আছে। তাহলে আমি এটাই যাই।
এখান থেকে আমি করতে পারি, আমি ফিল্টার করে নিয়েছি। আপনি যদি ফিল্টার না করতে চান তাহলে শোভন চেয়ারের এখানে ক্লিক করলে আপনি এবার ব্যাকে যেতে পারবেন, অথবা আপনি এখানে যদি মনে করেন যে ভুল দিয়েছেন তাহলে আপনি আবার ওই টাইমটাতে ক্লিক করবেন, 12টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত যেটা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর চলে গেল, এটা ফিল্টার অপশানটা চলে গেল। আমি ফিল্টার অপশানে রাখবো না, আমি এমনিই রাখবো নর্মালি। আমি দেখতে পাচ্ছি এখানে পঞ্চগড় এক্সপ্রেস, এখানে সিট ভিউ সিটে ক্লিক করবো আমি, যেহেতু এখানে 84টা সিট আছে সুতরাং আমি এইটাতেই ক্লিক করব। আমার এইটা এই সময়টাতে আমি যাব, অর্থাৎ এই ট্রেনটাতেই আমি ঢাকা যাব। আচ্ছা, ভিউ সিটে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি এখানে শো করছে। এখানে উপরে থেকে দেখে আসি, এখানে দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম 4 সিটস ক্যান বি বুকড অ্যাট এ টাইম। আপনি এই আইডি থেকে সর্বোচ্চ 4টি সিট আপনি বুক করতে পারবেন। তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে ক দেয়া আছে, কে এ ক দেওয়া আছে। এখানে কতে দেখবেন, এখানে আগে পরিচয় করে দেয় সিটগুলোর সঙ্গে। অ্যাভেলেবেল সিট অর্থাৎ হচ্ছে আপনার যে সিটগুলো ফাঁকা আছে সেই সিটগুলো দেখেন এখানে সাদা দেখা যাচ্ছে, অর্থাৎ হোয়াইট কালারের যে সিটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফাঁকা আছে এখনও, অর্থাৎ সিটগুলো বুক হয়নি। আর যেগুলো দেখতে পাচ্ছেন গ্রে কালার অর্থাৎ একটু কালো, হালকা কালো কালারের যেগুলো, সেগুলো হচ্ছে বুকড অলরেডি হয়ে গেছে, এগুলো ক্রয় করা হয়ে গেছে। আর যেগুলো দেখতে পাচ্ছেন এখানে আপনি এই চিহ্নটাতে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গ্রিন কালারের, অর্থাৎ হালকা গ্রিন। এই গ্রিন কালার অর্থাৎ হচ্ছে আপনি যখন সিট সিলেক্ট করবেন তখন আপনার এই কালারটা গ্রিন হয়ে যাবে। আচ্ছা, এটা হয়ে গেল। তো আমি চাচ্ছি এখানে অনেকগুলো অপশান আছে, দেখুন এখানে ক আছে, আমি চাইলে এখানে আরও আছে, ঘ আছে, উম্মা আছে, চ আছে, এখানে আরও ঝ আছে। আমি যদি চাই আমি এই বগিতে যাব না, আমি যেতে চাচ্ছি এই ঝ বগিতে যেতে চাচ্ছি, আমি চাইলে এখানেও আমি এখান থেকেও সিট সিলেক্ট করতে পারবো। আপনার খুশি মতো আপনি বগি সিলেক্ট করে আপনারা সিট সিলেক্ট করতে পারবেন। আমি কতেই দিচ্ছি, আমি দিয়ে আমি চলে যাচ্ছি, একটা সিট সিলেক্ট করি। আমি চাচ্ছি যে এখান থেকে এই সিটটা সিলেক্ট করব। এখানে ক 51, এই সিটের হচ্ছে নাম্বার হচ্ছে ক 51, আমি সিলেক্ট করলাম। তারপর এখানে চলে যাব। এখানে নিচে দেখতে পাচ্ছেন আমার এটা সিটের যে মূল্য সেটা হচ্ছে 465 টাকা। টাইম হচ্ছে দিনাজপুর স্টেশন থেকে 2টা 25 সার্ভে, অর্থাৎ আমি এখন এই সিটটা ক্রয় করতে পারি। তাহলে কন্টিনিউ পারচেস ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন এখানে প্যাসেঞ্জার 1, অর্থাৎ এখানে যে প্যাসেঞ্জারের যে ডিটেলস সেই ডিটেলসগুলো এখানে আপনি দেখতে পাবেন। এখানে অলরেডি আমার জুয়েল হোসেন দেওয়া আছে, অ্যাডাল্ট। এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিব, মোবাইল নাম্বারটা অলরেডি আছে, আমার দেওয়া আছে। এখানে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে মেইল নাম্বারটা এখানে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন যে কোন সিটটা আমি বুক করেছি সেটা দেখতে পাচ্ছেন, সিট ক 51, এখানে দেওয়া আছে কোচ নাম্বার, এগুলো সব কিছু দেওয়া আছে, টাইপ দেওয়া আছে, কত টাকা সেটাও দেওয়া আছে, ফেয়ার সব কিছু দেওয়া আছে এখানে ডিটেলস। আমি এখন পেমেন্ট অপশানে যাব। এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট ডিটেলস, এটা হচ্ছে টোটাল পেমেন্ট কত হবে, 485 হবে। এখানে বিকাশের যে চার্জ আছে 20 টাকা, সেই 20 টাকা যুক্ত হবে, অর্থাৎ আমার এটা দিয়ে 485 টাকা হবে। তাহলে আমি এখানে 2টা অপশানে আমি এটা পূরণ করব। এখানে সব কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, আপনি দেখে নেবেন। এখানে মোবাইল ব্যাংকিং ডেবিট ক্রেডিট কার্ড থেকে, বিকাশ থেকে, এই অপশানগুলো থেকে আপনি দিতে পারবেন। এখনও মোবাইল ব্যাংকিং থেকে অপশানটা চালু হয়নি। এখানে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড থেকে আপনি দিতে পারবেন। ডেবিট বা ক্রেডিট কার্ডে ক্লিক করার পর আপনার এরকম কনফার্ম পারচেসে ক্লিক করতে পারবেন। সেই ক্ষেত্রে পরবর্তী অপশানগুলো পরপর চলে আসবে। তো আমি এখান থেকে দিব না, বিকাশ থেকে আপনারা করবেন। ডেবিট ক্রেডিট থেকেও চালু আছে, তো আমি বিকাশ থেকে চলে যাচ্ছি। আমি বিকাশে ক্লিক করলাম। বিকাশে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম পারচেস, আমি কনফার্ম পারচেসে ক্লিক করব। আচ্ছা, করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন টাকার পরিমাণ দেওয়া আছে। আমার এখানে ইনভয়েস নাম্বার দেওয়া আছে 2640-758, এটা ইনভয়েস নাম্বার। তো আমি এখানে মোবাইল নাম্বারটা, যেই মোবাইল নাম্বার থেকে আপনি টাকা পেড করতে যাচ্ছেন, এটা আপনার মোবাইল নাম্বারই হতে হবে এমন না, যে কারো মোবাইল নাম্বার হতে পারে। বিকাশ নাম্বার থাকলেই হবে এবং সেটাতে সেই পরিমাণ টাকা থাকলেই হবে। আমি এখানে নাম্বার দিয়ে দিচ্ছি 01, আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম। এখন কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন আমার এই মোবাইল নাম্বারে, যেহেতু এই মোবাইলেই আছে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন একটা কোড চলে এসেছে, ওটিপি কোড। সেটা হচ্ছে আমি এখান থেকে কপিতে ক্লিক করে আমি
এখান থেকে আমি কপিতে ক্লিক করব। আমার কপি হয়ে গেছে। এখন আমি এখানে ভেরিফিকেশানে ক্লিক করব। ভেরিফিকেশানে ক্লিক করে আমি এখানে ধরে রাখবো, ধরে রেখে পেস্ট দিতে পারবো। এখানে পেস্ট অপশান আসবে, আমি পেস্ট দিয়ে দিলাম, কনফার্মে ক্লিক করব। এখন পিন নাম্বার চাচ্ছে, অর্থাৎ আমি যদি এখন পিন নাম্বার দিয়ে দিই তাহলে আমার 485 টাকা কেটে। এখন এখানে পিন নাম্বার দিব, পিন নাম্বার দেওয়ার পরেই এখানে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পরেই আপনার টিকিটটা কনফার্ম হয়ে যাবে। যেহেতু আমার টিকিট অলরেডি কাটা হয়ে গেছে, শুধু ভিডিও করার জন্যই আমি এটা দেখাচ্ছি, সেই জন্য আমি এখানে পিন নাম্বারটা দিব না এবং কনফার্মে ক্লিক করব না। আপনারা যদি টিকিট পারচেস করতে চান তাহলে অবশ্যই এখানে পিন নাম্বারটা দিবেন, আপনার বিকাশের পিন নাম্বার, তারপর কনফার্মে ক্লিক করবেন, আপনার টিকিট ক্রয় সম্পূর্ণ হবে। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।